এই বাইকটা হচ্ছে R15 ভার্সন 3। বাইকটার হচ্ছে আপনার মোবিল শর্ট হওয়ার কারণে, একটা ওয়াইল সিল লিক হওয়ার কারণে মোবিলগুলো পড়ে যায়। সেই অবস্থায় বাইকটা চলে যাওয়ার কারণে বাইকটার হচ্ছে সাউন্ডের কিছু প্রবলেম হয়েছিল। সেই প্রবলেমের কারণে আপনার একটা সার্ভিস সেন্টারে যাওয়ার পর সেখানে আপনার কিছু চেঞ্জ করে, তারপরও গাড়িটা ঠিকঠাক হয় না, যেমন চাচ্ছে আসলে সেভাবে হচ্ছে না। যার কারণে আপনার আবার সেটা হচ্ছে আমার সাথে আবার যোগাযোগ করে। এরপর সে চলে আসে, আসার পর বাইকটা, এরপর আমি যা দেখি সব কিছু দেখার পর তার ধারণা সে ইঞ্জেক্টর হতে জাম হতে পারে, ইঞ্জেক্টর ক্লিন করে চাচ্ছে। তো যাই হোক, সব কিছু করা হলো, ইঞ্জেক্টর ক্লিন করা হলো, থ্রোটল বডি ক্লিন করা হলো। করার পর বাইকটা দেখা যাচ্ছে আরপিএম, এক্সাস্টে যে নাটটা আছে দেওয়ার পরও তারপর আরপিএম বাড়ে না, উল্টা খালি কমতে থাকে। এই হচ্ছে অবস্থা বাইকের। আরপিএম হচ্ছে আপনার যেখানে থাকার কথা 1400, সেখানে আরপিএম অলমোস্ট 1000 আসে, 1100 1200 এরকম আসার পর গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা বাইকটা ছিল। তারপরে এটা যখন আমরা ইঞ্জেক্টর থ্রোটল বডি ক্লিন করার পর যখন দেখলাম যে হচ্ছে না, তারপর এটাকে তখন ওয়ে গেলাম হচ্ছে টেবিটে। যে যেহেতু বাইকটা অন্য একটা গ্যারেজে কাজ করছে টেবিটের, তো সেই ক্ষেত্রে টেবিটের অ্যাডজাস্টটা আসলে পারফেক্ট মতো না হলে কখনোই ঠিক হবে না, গাড়ি টান উঠবে না, এটাও একটা বিষয় থাকে। যাই হোক, টেবিটগুলো পরে চেক করে দেখি যে ইনটেক ইনটেক যেটা থাকার কথা সেটা নেই, এবং অ্যাডজাস্ট যেটা থাকার কথা সেটাও নেই। তো টোটালি অ্যাডজাস্ট ভালভটাই টাইট, ইনটেকটাই লুজ। যেটা মেইনলি দরকার, ইনটেকটা একটু টাইট দরকার, সেটাই আপনার গ্যাভিং ছিল, এবং অ্যাডজাস্টটা হচ্ছে টাইট ছিল, যার কারণে গাড়িটা ছাড়েনি। মানে আপনার গাড়িটার মানে দম আস্তে আস্তে বন্ধ হয়ে আসতেছিল, আরপিএম বাড়ালেও আরপিএম বাড়তো না, এই হচ্ছে অবস্থাটা। তারপর একটু সমস্যা ছিল, যাই হোক যতটুকু বাইকটা এই পর্যন্তই। যাই হোক ক্লিয়ার করছি, আগের থেকে অনেক বেটার হয়েছে বাইকটা, অনেক বেটার হবে। আর এর পাশাপাশি বাইকটার হচ্ছে স্পেয়ার প্লাগ ছিল লাগানো, সেটা হচ্ছে রিডিয়াম, এটাও চেঞ্জ করা হয়েছে, স্পেয়ার প্লাগের প্রবলেম ছিল একটু। যাই হোক, বাইকটা এই পর্যন্তই, টেবিটগুলো অ্যাডজাস্ট করা হচ্ছে। এই হচ্ছে অবস্থা বাইকটার। বাকি ভিডিওটা দেখুন, বাকি ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন। আমার কথাগুলো আশা বুঝতে পারছেন। অনেকেই এই ধরনের প্রবলেম যদি থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট টাইম এরকম ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, আপনাদের হেল্প হবে। অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এরকম জ্ঞান নির্ভর ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনাদের এই ভালোবাসা আমাদের পরবর্তী কাজের অনুপ্রেরণা যোগায়। পাশে থাকার জন্য ধন্যবাদ।